এই ছাগল পালনে বেশি লাভজনক না ভেড়া পালনে বেশি লাভজনক? মনে হয় ভেড়া একটু বেশি হবে। আচ্ছা, তাহলে আপনারা ভেড়া পালন না করে ছাগল পালন কেন করছেন? ওই বিচালির সাথে আর কিছু দেন না? হ্যাঁ, 4-5 রকম দিতে হয়। কি কি দেন? তা আপনি কি জাতের ছাগল পালন করেন? দেশি ছাগল। আপনি তো ধরেন 20-25 বছর থেকে পালন করছেন, এই ছাগল পালনের লাভজনকটা কেমন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। কেমন আছেন? ভালোই আছি। আচ্ছা, তো প্রথমে আমরা আপনার পরিচয়টা একটু জানতে চাই। বাড়িতে মজবিনগর ক্যাম্পের ধারে। আচ্ছা, মুজিবনগর উপজেলা, মেহেরপুর জেলা। মেহেরপুর জেলা। আচ্ছা, আপনার নাম? আমার নাম মোহাম্মদ মাদার আলী শেখ। মাদার আলী শেখ। তো এই ছাগল পালন আপনি কতদিন থেকে করছেন? ওই 20-25 বছর হবে। 20-25 বছর, অনেক অভিজ্ঞতা। তা আপনি কি জাতের ছাগল পালন করেন? দেশি ছাগল। দেশি ছাগল থেকে এখন একটু ছাগল মোটা হয়ে গেছে, মোটা দেখে ক্রস হয়ে গেছে। হ্যাঁ, 2 ভাঁসি মতন হয়ে গেছে। দোভাষী। আচ্ছা, তো 20-25 বছর যেহেতু অভিজ্ঞতা, তাহলে আমার দর্শকদেরকে আপনি একটু পরামর্শ দেন যে ছাগলের মূলত কি কি রোগ হয় এবং কিভাবে এর চিকিৎসা দিতে হয়। ডাক্তারকে দেখানো হয়, কতগুলো মারা যায়, কতগুলো বেঁচে যায়, এইভাবে হয়। আচ্ছা আচ্ছা, আপনারা ডাক্তারের মাধ্যমে চিকিৎসা করেন? হ্যাঁ, ডাক্তারের মাধ্যমে। তো চলেন যাই, ওই দিকে আস্তে আস্তে যাই। এটা ছাগলের কি কি রোগ হয়? এখন ডাক্তাররা দেখে ওই দেখ যেটা বেঁচে যায়, হ্যাঁ, যেটা মারা যায়। আচ্ছা, তো এই ছাগলের পিপিআর করেন? হ্যাঁ, করি। নিজে করেন না ডাক্তারের? ডাক্তারই করে, ওকে থেকে উপজেলা থেকে দিয়ে যায় চিকিৎসা। উপজেলা থেকে আসে চিকিৎসা দিতে আসে। ও আচ্ছা। আর ওই ছাগলের ধীরানি রোগ হয় অনেক সময়। ধীরানি হয়, তা কতগুলো বাঁচে, কতগুলো মারা যায়। আচ্ছা, যদি ধীরানি হয় তখন কি চিকিৎসা দেন? এখন ডাক্তাররা জানে। সম্পূর্ণ ডাক্তারের মাধ্যমে? হ্যাঁ, ডাক্তারের মাধ্যমে। আমরা তো ধরুন ডাক্তার নাই আচ্ছা। এখন ওরা যেটা হইলো, যেটা মারা গেল, যেটা থাকলো এই হচ্ছে। আচ্ছা, আপনি তো ধরেন 20-25 বছর থেকে পালন করছেন, তো এই ছাগল পালনের লাভজনকটা কেমন? লাভ এখন আমরা টাকার তো গোস করে বেচা হয় না। এখন যেটা দরকার হয় সেইভাবে বেচা হয়। দরকার হয় থেকে সহজে বেচে না। আচ্ছা, এইভাবে বেচে দেখা যায় 20,000 হয়, 30,000 হয়, কোনো বছরে 50,000 হয়, এইভাবে যায়। হ্যাঁ। আচ্ছা, দেখা যায় যে মেলা থাকলে হ্যাঁ, ও 2টা মেলায় ধরে 50,000 হয়ে যাবে। দেশি ধাড়ি কতদিন পর পর বাচ্চা দেয়? আমাদের বছর 2বার হয়। বছরে 2বার? বছরে 2বার। কয়টা করে দেয়? 3টা হয়, 2টা হয়, একবার 4টে হলো। তাই? 4টি? হ্যাঁ, ওই ধারটা 3টা হয়ে গেলো, ঠান্ডা হয়ে গেলো, একটা মারা গেছে, এখন 2টা আছে। আর দেখ এই হন্যটা 3টে হয়ে গেলো, 3টি আছে। 3টিই আছে? হ্যাঁ। আচ্ছা, এই ধাড়িগুলো তো সব ক্রস ধাড়ি, তাই না? হ্যাঁ, দেশি ছিল, এখন বড় হয়ে গেছে, একটু বড় মেলাটা দেখে একটু বড় হয়ে গেছে। এই যে আচ্ছা, 3টা করেই হয়। আচ্ছা, এই যে ধাড়িগুলো দেখছি, এগুলোর ধাড়িগুলোর বয়স কতদিন হতে পারে? বয়স 10-12 বছর হবে। এই ধাড়িগুলোর বয়স অনেক দিন হয়ে গেছে তো। ভালোই বয়স তো, অনেক বয়স হয়ে গেছে। তাহলে 3টা করে, 2টা করে, 4টা করে? হ্যাঁ, 4টি করে হয়। 4টে এক-আধবার হয়, প্রত্যেকবার হয় না। হয় না, তাই না? 2টা করে বেশি হয়, 3টা করে কম হয়, তারপর 4টে এক-আধবার হয়। আচ্ছা, যখন 4টি বাচ্চা হয় তখন সে 4টি বাচ্চা বেশি থাকে? তো বেশি ছিল একবার, কিন্তু ওই এইবার আবার ওই ধাড়ির দুধ মন্দ করে দিল, ওদেরকে দুধ এখন খারাপ হয়ে আছে। আচ্ছা, দুধ মন্দ করে দুধ নষ্ট করে দিয়েছে, ওদেরকে ও ধাড়ি দুধ নষ্ট করে দিল।
তাই দিয়ে ডাক্তার দেখি ডাক্তার দেখি যাই হোক এখন ডর পড়ে গেছে, একটা সাইজ দুধ পাইছে না। এই পাঁটা এই ভাবুন না তাহেল দুধ এইটা। হ্যাঁ, এখন ওই কটু দুধ খাওয়ানো হয় বাচ্চাকে। ও আচ্ছা, দুধে মন্দ করলে ওই দুধ শুকিয়ে যায় তাই না? এইভাবে বুতা হবে চাপলা বোতল আকারটা, তাই দুধ বাইরে হয়? দুধ বেরোবে না, দুধ বেরোলেও টিপ টিপ বের করে থাকে দইয়ের বোতল। ও ওই গরুর দুধ যেভাবে দই না, ওইরকম দই ও টিপ টিপ বের করছি, মুখে এসে জমট হয়ে যাচ্ছে, কি ওইভাবে বের করে করে ইঞ্জেকশন দিল, ইঞ্জেকশন দিয়ে হয়নি, তারপরে আবার ওই দুধই ইঞ্জেকশন দিয়ে গেল, দিয়ে তারপর দুধ এখন ওইভাবে নষ্ট হয়ে গেছে। ও এখন ওইভাবে আছে। তাহলে ডাক্তার চিকিৎসা চালাচ্ছে না? চালাইছে না, সে দিস ওই লিখে যায়, বলছে এই হইলে হবে, তাছাড়া হবে না। ও এখন ওই হয়ে আছে, দুধে দুধ একটা কান হয়ে গেছে, এখন একটা ছাই পাইছে, একটাই খাইছে না। আচ্ছা আচ্ছা, তাহলে এটা এক ধরনের খারাপ খারাপ, ওই মানুষ মন্দ করেছে, মানুষ খারাপ জিনিস তো, মানুষ খুব খারাপ ধারি করেছে, এটাও করেছে, দেখালো ধারি তো, এই জন্য মানুষ এত সুন্দর ধাড়িগুলো তো মানুষ নষ্ট করে যদি দেয়, নষ্ট করে দিস কি তাহলে। আচ্ছা, এই এই মন্দ করলে হুজুরদের মাধ্যমে কোনো কিছু করা যায়? দেখা হলো পানি পড়ি হয়নি, হয়নি তাই না? বলছেন এইভাবে মনে চাপলা ইটের মতো শক্ত, ডাক্তারে ভেতরে দেয়, ওই ভেতর দুধের ভেতরে ইন্দাসি দিল, তাই ভেতর দিল, দিয়ে ওই দুধটা আবার রক্তের মতো নামছিল, দিয়ে যাই এখন ওইরকম হয়ে যাচ্ছে। এই যে সামনে যে বাচ্চাটা দেখ, নদীকে যায়, এই বাচ্চারা ওই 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 ধারের আরে দুইটা হয়েছে, একটা ঠ্যাং হয়েছিল। কখন বাচ্চা বিক্রি করেন? এই যে বাচ্চা আমরা শিয়ানা না করে বেশি, ওইভাবে বাচ্চা বেশি দিই, বেছেন না? না কতটুকু ওই পাটি দেখা যাচ্ছে, ওসব পাটিটা, এইসব পাটিগুলো খুব দরকার হইলে, পয়সা দরকার হয়, তারপর বেচবো, তাছাড়া বেচবো না। ওদের মাংস কতটুকু পরিমাণ হলে বিক্রি করেন? মাংস দেখা যাচ্ছে 6 কেজি 7 কেজি 8 কেজি হইলে আমরা বিক্রি করে দিই। ও যা হইলে দেখা যাচ্ছে ওই পাঁটি ছাগলগুলো 4,000 হয়, 3,500 হয়, যে যারা পাঁটি সে সেরকম দাম হবে, সে সেরকম দাম ওইভাবে বিক্রি করা হয় পাঁটি। আর তাছাড়া আমরা ওই খাসিগুলো মোটা না করে বেছে নিই, খাসিগুলো মোটা করে বেছে। ওই যে খাসিটা আছে ধরেন, ও বেচবো না আমরা। হ্যাঁ, ও খাসিটা এখন 4-5 হাজার টাকা কথা বলছে আমরা, কিন্তু এখন তার বেচবো না আমরা। আচ্ছা, ওইটা কি মোটা করি তারপর বেচবো। ওজন হলে বিক্রি করি, ওজন হইলে এখন 10,000-12,000 টাকা বিক্রি হবে। আচ্ছা, 2-6 মাস পরেই হয়ে যাবে। এখন ঘাটকুটুরে এখন ছাগল খেতে পাইছে না, এখন ছাগল লাঁতা হয়ে আছে। আচ্ছা, ধরেন একটা বাচ্চা জন্ম নিল, নেওয়ার পর তার কত বছর বয়স হইলে আপনারা বিক্রিতে দিয়ে দেন? বিক্রি ধরেন 8-9 মাস হয়েছে, বিক্রি করা যায় না। আচ্ছা, 4-5 মাস ধরেন দুধই খাবে, তাই না? দুধ খালি, দুধ পাশে থাকবে। আচ্ছা আচ্ছা, যদি আমার কোনো দর্শক ঠিক এই আপনার যে ধাড়িগুলো দেখছে, এই ধাড়িগুলো, এই যে ধাড়িটা দেখছে, এরকম ধাড়ি যদি কেউ কিনতে চায়, তাহলে তার কত টাকা খরচ হতে পারে? এই ধাড়িগুলো আমি ওকে চড়াছিলাম ওই তারানগরে এক ব্যাপারী, তাতে ভেড়া আছে 700। আচ্ছা, সে এসে বলছে এই ধাড়ি দুটোর মধ্যে একটা মত দাও। আচ্ছা, একবারে 10,000 টাকা বলল। 10,000? হ্যাঁ, একবারে। এই ধাড়িগুলো তো বেশ ভালোই ধাড়ি, ভালো ধাড়ি। 10,000 একবারে বলছে, সে 10,000, একবারে 10,000। তার মানে এখন খাইতে পারছে না, বুঝতে পারছেন না, গায়ে কিছু নেই। এখন তো মাঠে খাবারের চাহিদা, মাঠে খাওয়া ব্যাট হচ্ছে না, এইভাবে যা খেয়ে যা হইল। আপনি কখন চড়াইতে আসেন? এই একবার 1.5টা 2টো দিয়ে ফিরে বাড়িতে ওই বিচুল দিয়ে হয়, খাই চাই না আমার ছাগলটা। আচ্ছা, বিকাল সে সন্ধ্যার আগে ফিরে যান? হ্যাঁ, ওই চাকচাকের বেলা ডুবতে এখন চলে যাবো, যা খাইলো। তো মাঠে এরা কি খায়? এই যা খাইলো এই খেয়েই হয়ে যাবে, সবুজ জাতীয় যা পাবে, সবুজ জাতীয় যা খাইলো এই হয়ে গেল। আর আমাদের বাড়ি আর সকালটা বিচুল চাট দিয়ে হয়, এটা ওটা বাড়িতে যে বিচালি দেন, ওই বিচালির সাথে আর কিছু দেন না? হ্যাঁ, 4-5 রকম দিতে হয়। কি দেন? দিয়ে হয় কুমড়ো, হ্যাঁ, তারপরে আটা, হ্যাঁ, তারপরে বিশালি, হ্যাঁ, তারপরে কুমড়ো, হ্যাঁ, ধান ভাঙা, হ্যাঁ, লবণ, এইগুলো দিয়ে মিক্স করে দিতে হয়। তাও এই গুঁড়ো করে ধানের মতো ছোট ছোট চুড়ি খাবে, 34 চিকন, তবে তারপরে খুব খাই। যাই খাই অল্প খাই, আবার বাটে ধরা ছাগল সেইভাবে খাই না, তবু যাই খাই ছাগল 2-4 ঘন্টা বাড়ি থাকতে পারবে খেয়ে।
তো এরকম মাঠে খেতে বেশি পছন্দ করে। হ্যাঁ অভ্যাস যে আপনার বৃষ্টি যদি কলকল করে বৃষ্টি নামে তাও বৃষ্টিতে চলে আসবে। তাই? হ্যাঁ এ আমাদের গ্যারেন্ট। বৃষ্টি গিরাজি করবে না, ভিজে খাই। হ্যাঁ বৃষ্টি বৃষ্টি নামলি যদি বৃষ্টি হয় তুমি গোয়াল থেকে ছাড়লে ওরা বাঘের মতো চলে আসবে মাঠে। আচ্ছা অভ্যাস। আচ্ছা অনেক দেখেছি ছাগল বৃষ্টি হলে ছুটিয়ে পালিয়ে যায় সেগুলো বাড়ির ছাগল। আর আমাদের মাঠে ধরেন এখন পানি নামলে এই ছাগলগুলো যাবে কোথায়? ভিজতে হবে রে, থাইলে এদিকে অভ্যাস হয়ে আছে, ভিজা অভ্যাস আছে। এরা যেমন পানি নামবে আর গোছ হয়ে একটা ডেঙ্গা যাওয়ার জায়গায় ওরা রেডি থাকবে। আচ্ছা আর নড়বে না। ছোমরা যখন দর্ব করে আসবে তখন একটু না ছোমরা ঠেকাইতে হবে। তারপর ওরা গোছ হয়ে গেলে ওরা আর নড়বে না, তখন মানে ভুঁজে এক একটু পানি পাইলে ওরা আর সরবে না। ও আচ্ছা আচ্ছা ধরেন আমি আর দর্শকদের একটি হিসাব দেন যে এই যে আপনার যে ধাড়িগুলো আছে এরকম যদি 10টা ধাড়ি পালন করা যায় তাহলে বছরে 10টা ধাড়ি থেকে কি পরিমাণ বাচ্চা আশা করা যায়? বাচ্চা ধর দুটো করে ধরতে হবে গড়গড়া বছরে সব ছাগল একবারে দুটো। হ্যাঁ বছরে দুটো নয়, বছরে যদি ধরো দুটো করে হয় তাহলে যদি ধরেন বছরে দুবার হয় তাহলে 4টি হবে। 4টি তাহলে 10টা থাকলে 4 10-এ 40টি বাচ্চা পাওয়া যাবে। হ্যাঁ 40টা পাওয়া যাবে। আচ্ছা সেই 40টি বাচ্চা এই আয় কত মাস পালন করে বিক্রি করা সম্ভব হবে? ওই বাচ্চা ধরো যে যারা দেখা যায় ছোটো বেশি পয়সা কম হবে, মোটা করলে বেশি হবে, এরকম হবে। 1 বছর যদি আমি পালন করি, 1 বছর পালন করলে ধরেন খাসিগুলো 5,000 6,000 করে হবে, আর পাটিগুলো দেখা যাচ্ছে 3,500 4,000 করে হবে। আচ্ছা গড়ে যদি আমি 4,000 করে ধরি, 40টি বাচ্চার দাম যদি 4,000 করে ধরি আমি, তাহলে 1,60,000 টাকা। 8,000 টাকা। হ্যাঁ 10টি ধাড়ি থাকলে আমি সেই 10টি ধাড়ি থেকে আমি বছরে ধাড়ি হইলে 2 টাকার বাচ্চা হবে, তাহলে 40টাই তো হচ্ছে। 40টা হচ্ছে তাহলে 1.5 লক্ষ টাকা মতো আয় করা সম্ভব। হ্যাঁ ধাড়ি থাকতে হবে, ধাড়ি হবে তাই না? আচ্ছা এই ছাগল পালনে বেশি লাভজনক না ভেড়া পালনে বেশি লাভজনক? মনে হয় ভেড়া একটু বেশি হবে। আচ্ছা তাহলে আপনারা ভেড়া পালন না করে ছাগল পালন কেন করছেন? এখন আমরা ছোটো থেকে বললাম না 20-25 বছর আগে থেকে নিয়েছে আমরা এসব ওই ভেড়া ফেনা যে চাইছি না। এখন দেখা যাচ্ছে ঘাই তুলে দিতে পারে। এখন ধরেন মহিষ আছে, গরু আছে, গাড়ি আছে, সবই আছে, দেখা যাচ্ছে ছাগলটি সবাই হয়ে যাচ্ছে। এখন হয়তো বেঁচেও দিতে পারে। ঠিক নেই এখন। আচ্ছা ছাগলের রোগ বেশি না ভেড়ার রোগ বেশি আপনার জানা আছে এটা? এখন দেখা যাচ্ছে যার যখন যেটা আওস আসে। আচ্ছা আওস আসলে ঠেকা যাবে না। দেখা যাচ্ছে আওসা যখন ভেড়া আসবে তখন ভেড়া ধরেন ধুল থাপট করে মরে যাবে। আবার যদি ছাগল আনে ছাগল ধুল থাপট করে মরে যাবে, ওইটা বলা যাবে না। না বুঝলেন, ওইটা বলা যাবে না। এখন যার যে জিনিসটা যখন রোগ আসবে তখন সেটা ঠেকান যাবে না। আচ্ছা ছাগলের কৃমির ঔষধ খাওয়ান? হ্যাঁ সব খাওয়াই। এটা কতদিন পর পর খাওয়ান? ওরা ধরেন এমনি দেখা যাচ্ছে মধ্যে খাওয়ানো হয়, আবার তারপরে ওই ছাগল ওই ধাড়ি ছাগলগুলো যখন পাল খায় জি তো এখন খাওয়াতে হয়। ও এখন খাওয়াইলে দেখা যাচ্ছে পালটা ভাঙে না। যে ধাড়ি প্রেগনেন্ট বাচ্চা হবে সেই সব ধাড়িকে যদি কৃমির ওষুধ খাওয়ানো যায় বাচ্চা এখন খাওয়ানো যাবে না। যখন পাল নেবে তখন খাওয়াইতে, পাল দেখানোর পর দিন খাওয়াইতে হবে। পালের আগের দিন খাইলে হবে, পালের পরে দেখাইলে ভালো হয়। পরে দেখালে ভালো। এটা কাটে না। ও আচ্ছা কতদিন পর পর আপনারা খাওয়ান? ওই বাচ্চা হয়ে গেলে খাওয়াইলে ভালো হয় জিনিসটা। ও মানে যখন আর দেখা যায় যে ছাগল পাল খাইছে না, তখন দেখা যায় যে ওই খাওয়াইতে হবে, তাইলেও আস্তে আস্তে দেখা যায় যে পাল আসবে। ও আচ্ছা তার মানে ওই যখনই পালে আসার সম্ভাবনা থাকবে ঠিক তখনই খাওয়াইতে হবে। হ্যাঁ তখন খাওয়াইতে হবে। আচ্ছা আচ্ছা তখন খেয়ে দিতে হবে। আর আমার ছাড়া তো ঝামেলা নেই, ও দেখা যায় যে বাচ্চা একটু বছর হয়ে গেল এখন মেলা থাকে, ও পাল হয়ে যাবে, কোনো ঝামেলা নেই না। আপনার এই দলে মেড়া আছে? মেড়া এখন আর নেই, ও নিয়ে গেলাম। এখন আবার ওই ছোটোটা আছে, ছোট ও কালোটা, আর এইটা আছে, আর ওই হেঁটু গাড়ি খাইছে এইটা, এই দুটো বা থোয়া হয়েছে। ও এগুলো তো মনে হচ্ছে বাচ্চা এগুলো হবে না এখন, আর কোনো হিট আসার মতো আসেনি তাই না? এখন ওর পর তো বাচ্চা হয়নি, ঈদের পরে এখন বাচ্চা হয়নি, হবে কীভাবে? আচ্ছা আপনাকে অনেক ধন্যবাদ আমার দর্শকদেরকে কিছু কথা বলার জন্য। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। হবে, বেঁচে থাকলে। হ্যাঁ।